বিমলোৎসবমমলোৎকল পুরুষোত্তম জননম পতিতো ধৃতি করুণাস্মৃতিকৃত নূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম শুভোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। जगद्गुरु प्रभुपाद शिला भक्ति सिद्धांत शास्त्री गोस्वामी ठाकुर जी की जय। श्री गुरु महाराज जी की जय। दशमस्तन आचार्य बिंद वैष्णव बिंद की जय। भजनानंदी वैष्णव बिंद की जय। समागत भक्त बिंद की जय। श्री शिला सच्चंद भक्ति ठाकुर महाशय श्री श्री नवद्वीप धाम महात्मा परिक्रमा खंड षष्ठ अध्याय श्री गंगानगर श्री पृथुकुंड श्री सीमंतद्वीप श्री विश्राम स्थानादि दर्शन। जय जय श्री चैतन्य सचिदानंदन जय नित्यानंद प्रभु जाह्नवा जीवन जय जय सीतानाथ गदाधर जय जय श्रीवासादि गौर परिकर परदीन प्राति प्रभु नित्यानंद राय श्रीवास श्रीजीव लये गृह बाहिराय संगे चले रामदास आदि भक्तगण जाइते जाइते करे गौर संकीर्तन अंतरदीप प्रांते प्रभु आइला जखन श्री गंगानगर जीवे देखाय तखन प्रभु बोले सुनो जीव ए गंगानगर स्थापिलेन भगीरथ रघु वंशधर जबे गंगा भागीरथी आइलो चलिया भगीरथ जाय आगे शंख बजाइया नवद्वीप धामे आसी गंगा हय स्थिर भगीरथ देखे गंगा ना हय बाहिर भयते बिह्वल हये राजा भगीरथ गंगार निकटे आइल फिरी कत पथ गंगानगरते बसी तप आरम्भिल तपे तुष्ट हये गंगा साक्षात् हইল भगीरथ बोले माता तुमी नाहि गेले पितृलोक उद्धार ना हইবে कोनो काले गंगा बोले शुनो बाछा भगीरथ वीर किछुदिन तुमी हेता हये थाको स्थिर माघ मासे आसियाछि नवद्वीप धामे फाल्गुनेर शेषे যাব तब पितृकामे যাহার চরণজল আমি ভগীরথ তার নিজ ধামে মোর পুরে মনোরথ। হে ভগীরথ আমি যার চরণ জল তার নিজস্ব ধাম এই মায়াপুরে আমি এসেছি এখানে আমার মনোরথের পূর্ণ হবে। ফাল্গুনী পূর্ণিমা তিথি প্রভু জন্মদিন সেই দিন মম ব্রত আছে সমীচীন সেই ব্রত উদযাপন করিয়া নিশ্চয় চলিব তোমার সঙ্গে না করিও ভয়। এই গঙ্গা নগরে রাজা রঘুকুলপতি ফাল্গুনী পূর্ণিমা দিনে করিল বসতি যেই জন শ্রী ফাল্গুনী পূর্ণিমা দিবসে गंगा स्नान करी गंगा नगरते बसे श्री गौरांग पूजा करे उपवास करी पूर्व पुरुषेर सह सेई जाय तरी सहस्र पुरुष पूर्वगण संगे करी श्रीगोलोक प्राप्त हय যথা तथा मरी। ওহে জীব এ স্থানের মাহাত্ম্য অপার শ্রী চৈতন্য নৃত্য যথা কইল কতবার গঙ্গাদাস গৃহে আর সঞ্জয় আলয় ওই দেখো দৃষ্ট হয় সদা সুখময়। ইহার পূর্বতে যেই দীর্ঘিকা সুন্দর তাহার মাহাত্ম্য শুনো ওহে বিজ্ঞবর বল্লাল দীর্ঘিকা নাম হয়েছে এখন সত্যযুগে ছিল এর কত বিবরণ পৃথু নামে মহারাজা উচ্চ নিচ স্থান কাটিয়া পৃথিবী যবে করিল সম্মান সেই কালে এই স্থান সমান করিতে মহাজ্যোতির্ময় প্রভা উঠে চতুর্ভিতে কর্মচারীগণ মহারাজারে জানায় রাজা আসি জ্যোতিপুঞ্জ দেখিপারে পায় শক্তাবেশ অবতার পৃথু মহাশয় ধ্যানিতে জানিল স্থান নবদ্বীপ হয় স্থানের মাহাত্ম্য গুপ্ত রাখিবার তরে আজ্ঞা দিল করকুণ্ড স্থান মনোহরে যে কুণ্ড করিল তাহা পৃথুকুণ্ড নামে বিখ্যাত হইল সর্ব নবদ্বীপ ধামে। এ হচ্ছে এখন বল্লাল দিঘি শ্রী চৈতন্য মঠের দক্ষিণে। স্বচ্ছ জল পান করি গ্রামবাসী গণে কত সুখ পাইল তার কহিব কেমনে পরে সেই স্থানে শ্রী লক্ষণ সেন ধীর দীর্ঘিকা খনন করিল বড়ই গভীর নিজ পিতৃলোকের উদ্ধার করি আস বল্লাল দীর্ঘিকা নাম করিল প্রকাশ। ওই দেখো উচ্চটিলা দেখিতে সুন্দর লক্ষ্মণ সেনের গৃহ ভগ্ন অতঃপর এই সকল অলঙ্কার মহাতীর্থ স্থানে রাজাগণ করে সদা পুণ্য উপার্জনে পরেতে যবনরাজ দূষিল স্থান অতএব ভক্তগণ না করে সম্মান ভূমি মাত্র সুপবিত্র এই স্থানে হয় যবন সংসর্গ ভয়ে বাস না করায়
এই স্থানে হইল শ্রীমূর্তির অপমান, অতএব ভক্তবৃন্দ ছাড়ে এই স্থান। এত বলি নিত্যানন্দ গর্জিতে গর্জিতে আইলেন শিমুলিয়া গ্রাম সন্নিহিতে। শিমুলিয়া দেখি প্রভু জীব প্রতি কয়, এই তো সীমন্ত দ্বীপ জানিহ নিশ্চয়। গঙ্গার দক্ষিণ তীরে নবদ্বীপ প্রান্তে সীমন্ত নামেতে দ্বীপ বলে সব শান্তি। কালে এই জীব গঙ্গা গ্রাসিবে সকল, রহিবে কেবল এক স্থান সুনির্মল। যথায় শিমুলি নামে পার্বতী পূজন, করিবে বিষয়ী লোক করহ শ্রবণ। কোন কালে সত্যযুগে দেব মহেশ্বর, শ্রী গৌরাঙ্গ বলি নৃত্য করিল বিস্তর। পার্বতী জিজ্ঞাসী তবে দেব মহেশ্বরে, কেবা সে গৌরাঙ্গ দেব বলহ আমারে। তোমার অদ্ভুত নৃত্য করি দর্শন, শুনিয়া গৌরাঙ্গ নাম গলে মোর মন। এত যে শুনেছি মন্ত্রতন্ত্র এতকাল, সেসব জানিনু মাত্র জীবের জঞ্জাল। অতএব বল প্রভু গৌরাঙ্গ সন্ধান, ভজিয়া তাহারে আমি পাইব পরাণ। পার্বতীর কথা শুনি দেব পশুপতি, শ্রী গৌরাঙ্গ স্মরি কহে পার্বতীর প্রতি। আদ্যাশক্তি তুমি হও শ্রীরাধার অংশ, তোমারই বলিব তত্ত্ব গণ অবতংশ। রাধাভাব লয়ে কৃষ্ণ কলিতে এবার, মায়াপুরে শচীগর্ভে হবে অবতার। কীর্তন রঙ্গেতে মাতি প্রভু গোড়ামণি, বিতরিবে প্রেমরত্ন পাত্র নাহি গণি। এই প্রেম বন্যা জলে যে জীব না ভাসে, ধিক তার ভাগ্যে দেবী জীবন বিলাসে। প্রভুর প্রতিজ্ঞা স্মরি প্রেমে যাই ভাসি, ধৈর্য না ধরে মন ছাড়িলাম কাশী। মায়াপুর অন্তভাগে জাহ্নবীর তীরে, গৌরাঙ্গ ভজিব আমি রহিয়া কুটিরে। কাশী ছেড়ে শিবজি এই মায়াপুরের অন্তভাগে এসছেন জাহ্নবীর তীরে গৌরাঙ্গ ভজন করার জন্য। গৌরাঙ্গ ভজিব আমি রহিয়া কুটিরে, ধূর্যটির বাক্য শুনি পার্বতী সুন্দরী, আইলেন সীমন্ত দ্বীপেতে তরা করি। শ্রী গৌরাঙ্গ রূপ সদা করেন চিন্তন, গৌর বলি প্রেমে ভাসে স্থির নহি মন। কতদিনেই গৌরচন্দ্র কৃপা বিতরিয়া, পার্বতীরে দেখা দিল সগনে আসিয়া। সুতপ্ত কাঞ্চন বর্ণ দীর্ঘ কলেবর, মাথায় চাঁচর কেশ সর্বাঙ্গ সুন্দর। ত্রিকচ্ছ করিয়া বস্ত্র তার পরিধান, গলে দোলে ফুলমালা অপূর্ব বিধান। কতদিনেই গৌরচন্দ্র কৃপা বিতরিয়া, পার্বতীরে দেখা দিলা সগনে আসিয়া। সুতপ্ত কাঞ্চন বর্ণ দীর্ঘ কলেবর, মাথায় চাঁচর কেশ সর্বাঙ্গ সুন্দর। ত্রিকচ্ছ করিয়া বস্ত্র তার পরিধান, গলে দোলে ফুলমালা অপূর্ব বিধান। প্রেমে গদগদ বাক্য কহে গৌর রায়, বলগো পার্বতী কেন আইলে হেথায়। জগতের প্রভু পদে পড়িয়া পার্বতী, জানায় আপন দুঃখ স্থির নহে মতি। ওহে প্রভু জগন্নাথ জগত জীবন, সকলের দয়াময় মোর বিড়ম্বন। তব বহির্মুখ জীবে বন্ধন কারণ, নিযুক্ত করিলে মোরে পতিত পাবন। আমি থাকি সেই কাজে সংসার পাতিয়া, তোমার অনন্ত প্রেমে বঞ্চিত হইয়া। লোকে বলে যথা কৃষ্ণ মায়া নাই তথা, আমি তবে বহির্মুখ হইনু সর্বথা। কেমনে দেখিব প্রভু তোমার বিলাস, তুমি না করিলে পথ হইনু নৈরাস। এত বলি শ্রী পার্বতী গৌরপদ ধুলি, সীমন্ত লইল সতী করিয়া আকুলি। সেই হইতে শ্রী সীমন্ত দ্বীপ নাম হইল, শিমুলিয়া বলি অজ্ঞ জনেতে কহিল। শ্রী গৌরাঙ্গ চন্দ্র তবে প্রসন্ন হইয়া, বলিল পার্বতী শুনো কথা মন দিয়া। তুমি মোর ভিন্ন ন শক্তি সর্বেশ্বরী, এক শক্তি দুই রূপ মম সহচরী। স্বরূপ শক্তিতে তুমি রাধিকা আমার, বহিরঙ্গা রূপে রাধা তোমাতে বিস্তার। তুমি নইলে মোর লীলা সিদ্ধ নাহি হয়, তুমি যোগ মায়া রূপে লীলাতে নিশ্চয়। ব্রজে তুমি পৌর্ণমাসী রূপে নিত্যকাল, নবদ্বীপে প্রৌঢ়া মায়া সহক্ষেত্রপাল। এত বলি শ্রী গৌরাঙ্গ হইল দর্শন, প্রেমাবিষ্ট হয়ে রহে পার্বতীর মন। সীমান্তিনী দেবী রূপে রহে এক ভিতে, প্রৌঢ়া মায়া মায়াপুরে রহে গৌরপ্রীতে। এত বলি নিত্যানন্দ কাজীর নগরে, প্রবেশিল জীবে লয়ে তখন সত্তরে। প্রভু বলে ওহে জীব শুনহ বচন, কাজীর নগর এই মথুরা ভুবন। হেথা শ্রী গৌরাঙ্গ রায় কীর্তন করিয়া, কাজী নিস্তারিল প্রভু প্রেম রত্ন দিয়া। শ্রীকৃষ্ণ লীলায় যেই কংস মথুরায়, গৌরাঙ্গ লীলায় চাঁদ কাজী নাম পায়। এই জন্য প্রভু তারে মাতুল বলিল, ভয়ে কাজী গৌরপদে শরণ লইল।
কীর্তন আরম্ভে কাজী মৃদঙ্গ ভাঙ্গিল, হোসেন সাহার বলে উৎপাত করিল। হোসেন শাহ সেই জরাসন্ধ গৌড় রাজ্যেশ্বর, তাহার আত্মীয় কাজী প্রতাপ বিস্তর। প্রভু তারে নৃসিংহ রূপিতে দেয় ভয়, ভয়ে কংস সম কাজী জড়সড় হয়। ভয়ে কংস সম কাজী জড়সড় হয়। তারে প্রেম দিয়া কইল বৈষ্ণব প্রধান, কাজীর নিস্তার কথা শুনে ভাগ্যবান। ব্রজতত্ত্ব নবদ্বীপ তত্ত্বে দেখো ভেদ, কৃষ্ণ অপরাধী লবে নির্বাণ অভেদ। হেথা অপরাধী পায় প্রেমরত্ন ধন, অতএব গৌরলীলা সর্বোপরি হন। ব্রজলীলায় অপরাধীরা সাজুজ্য মুক্তি লাভ করে, আর নবদ্বীপে গৌরসুন্দর তাদের প্রেমরত্ন দান করেন। এই হচ্ছে ব্রজ আর নবদ্বীপের ভেদ। হেথা অপরাধী পায় প্রেমরত্ন ধন, অতএব গৌরলীলা সর্বোপরি হন। গৌরধাম গৌরনাম গৌররূপ গুণ, অপরাধ নাহি মানে তারিতে নিপুণ। যদি অপরাধ থাকে সাধকের মনে, কৃষ্ণ নামে কৃষ্ণধামে তারে বহু দিনে। গৌর নামে গৌরধামে সদ্য প্রেম হয়, অপরাধ নাহি তার বাধা উপজয়। ওই দেখো ওহে জীব কাজীর সমাধি, দেখিলে জীবের নাশ হয় আধি ব্যাধি। এত বলি নিত্যানন্দ প্রেমে গড় গড়, চলিলেন দ্রুত শঙ্খ বণিকনগর। তথা গিয়া শ্রীজীবের বলেন বচন, ওই দেখো সরডাঙ্গা অপূর্ব দর্শন। শ্রী সরডাঙ্গা নামে অতি মনোহর, জগন্নাথ বৈশে যথা লইয়া সবর। পূর্বে যবে রক্তবাহু দৌরাত্ম করিল, দয়িতা সহিত প্রভু হেথায় আইল। শ্রী পুরুষোত্তম সম ওই ধাম হয়, নিত্য জগন্নাথ স্থিতি তথায় নিশ্চয়। তবে তন্তুবায় গ্রাম হইলেন পার, দেখিলেন খোলা বেচা শ্রীধর আগার। প্রভু বলে এই স্থানে শ্রী গৌরাঙ্গ হরি, কীর্তন বিশ্রাম কইল ভক্তে কৃপা করি। এই হেতু শ্রী বিশ্রাম স্থানের নাম, হেথা শ্রীধরের ঘরে করহ বিশ্রাম। শ্রীধর শুনল যবে প্রভু আগমন, সাষ্টাঙ্গে আসিয়া করে প্রভুর পূজন। বলে প্রভু বড় দয়া এদাসের প্রতি, বিশ্রাম করো হেতা আমার মিনতি। প্রভু বলে তুমি হও অতি ভাগ্যবান, তোমারই করিল কৃপা গৌর ভগবান। অদ্যমরা এই স্থানে করিব বিশ্রাম, শুনিয়া শ্রীধর তবে হয় আপ্তকাম। বহু যত্নে সেবাযোগ্য সামগ্রী লইয়া, রন্ধন করায় ভক্ত ব্রাহ্মণের দিয়া। নিতাই শ্রীবাস সেবা হইলে সমাপন, আনন্দে প্রসাদ পায় শ্রীজীব তখন। নিত্যানন্দ খট্টপরি করায় শয়ন, সবংশে শ্রীধর করে পাদ সম্বাহন। অপরাহ্নে শ্রীজীবেরে লইয়া শ্রীবাস, ষষ্ঠী তীর্থ দেখাইল হইয়া উল্লাস। শ্রীবাস কহিল শুনো জীব সদাশয়, পূর্বে দেবগণ যাবে শুনিল নিশ্চয়। নবদ্বীপে হবে মহাপ্রভু অবতার, বিশ্বকর্মা আইলেন নদিয়ানগর। প্রভু যেই পথে করিবেন সংকীর্তন, সেই পথে জলকষ্ট করিতে বারণ। এক রাত্রে ৬০ কুণ্ড কাটিল বিষায়, শেষ কুণ্ড কাজী গ্রামে করিল কাটাই। শ্রীধরের কলাবাগ দেখিতে সুন্দর, ইহার নিকটে এক দেখো সরোবর। এই সরোবরে কভু করি জল খেলা, মহাপ্রভু লইলেন শ্রীধরের খোলা। অদ্যাবধি মোচাথর লইয়া শ্রীধর, শ্রী সচী মাতাকে দেয় উল্লাস অন্তর। ইহার নিকটে মায়ামারি নাম স্থান, দেখো শ্রীজীব আজও আছে বিদ্যমান। পৌরাণিক কথা এক করহ শ্রবণ, তীর্থযাত্রা বলদেব করিল যখন। নবদ্বীপে আসি যাবে করিল বিশ্রাম, বিপ্রগণ জানাইল ময়াসুর নাম। নিতাই বলছেন বলরামের কথা। ময়াসুর উপদ্রব শুনি হলধর, মহাবেগে ধরে তারে মাঠের ভিতর। মহাযুদ্ধ কইল দৈত্য বলদেব সাত, অবশেষে রাম তারে করিল নিপাত। সে অবধি ময়ামারি নাম খ্যাত হইল, বহুকাল কথা আজ তোমারে কহিল। তালবন নাম এই তীর্থ ব্রজপুরে, সদা ভাগ্যবান জন নয়নেতে স্ফুরে। সেই রাত্রে সেই স্থানে থাকিলেন সবে, পরদিন যাত্রা করে হরি হরি রবে। নিতাই জাহ্নবা পদ ছায়া যার আস, নদিয়া মাহাত্ম্য করে এ দাস প্রকাশ। সপ্তম অধ্যায়। এতে আমার অপরাধ না হোক, কারণ আমি আগে যেতে চাই না, কিন্তু যেহেতু প্রতিদিন ৮ ঘন্টা করলে তো আর কমপ্লিট হবে না, সেহেতু এই অধ্যায় পড়ছি। তাতে গুরুবর্গ আমার অপরাধ নেবেন না এই প্রার্থনা করি। সপ্তম অধ্যায় শ্রী সুবর্ণ বিহার ও শ্রী দেবপল্লী বর্ণন। জয় জয় শ্রী চৈতন্য চন্দ
জয় প্রভু নিত্যানন্দ, জয়াদ্বৈত জয় গদাধর, জয় শ্রীবাসাদি ভক্ত গৌরপদে অনুরক্ত, জয় নবদ্বীপ ধামবর। ছাড়িয়া বিশ্রাম স্থান শ্রীজীবে লইয়া যান, যথা গ্রাম সুবর্ণ বিহার। ওহে জীব প্রভু কয়, অপূর্ব স্থান হয় নবদ্বীপ প্রকৃতির পার। সত্যযুগে এই স্থানে ছিল রাজা সবে জানে, শ্রী সুবর্ণ সেন তার নাম। বহুকাল রাজ্য কইল, পরেতে বার্ধক্য হইল, তবু নাহি কার্যেতে বিশ্রাম। বিষয়ে আবিষ্ট চিত্ত, কিসে বৃদ্ধি হয় বৃত্ত, এই চিন্তা করেন নরবর। কি জানি কি ভাগ্যবশে শ্রীনারদ তথা আইসে, রাজা তারে পুজিল বিস্তর। নারদের দয়া হইল, তত্ত্বোপদেশ কইল, রাজারে তো লইয়া নির্জনে। নারদ কহেন রায়, বৃথা তব দিন যায়, অর্থ চিন্তা করি মনে মনে। অর্থকে অনর্থ যেন, পরমার্থ দিব্যজ্ঞান, হৃদয়ে ভাবো একবার। দ্বারা পুত্র বহুজন, কেহ নহে নিজজন, মরণেতে কেহ নহে কার। তোমার মরণ হলে দেহটি ভাষায় জলে, সবে যাবে গৃহে আপনার। তবে কেন মিথ্যা আশা, বিষয় জল পিপাসা, যদি কেহ নাহি হইল কার। যদি বলো লোভী সুখ, জীবনে না পাই দুঃখ, অতএব অর্থ চেষ্টা করি। সেহ মিথ্যা কথা রায়, জীবন অনিত্য হয়, নাহি রহে শতবর্ষ পরি। অতএব জানো সার, যেতে হবে মায়াপার, যথা সুখী দুঃখ নাহি হয়। কিসে বা সাধিব বলে, সেই তো অপূর্ব ফল, যাহে নাহি শোক দুঃখ ভয়। কেবল বৈরাগ্য করি, তাহা না পাইতে পারি, কেবল জ্ঞানীতে তাহা নাই। বৈরাগ্য জ্ঞানের বলে, বিষয় বন্ধন গলে, জীবের কৈবল্য হয় ভাই। কৈবল্যে আনন্দ নাই, সর্বনাশ বলি তাই, কৈবল্যের নিতান্ত ধিক্কার। এদিকে বিষয় গেল, শ্রেষ্ঠ কিছু না মিলল, কৈবল্যের করহ বিচার। অতএব জ্ঞানীজন ভুক্তি মুক্তি নাহি লন, কৃষ্ণ ভক্তি করেন সাধন। বিষয়েতে অনাসক্তি, কৃষ্ণপদে আনুরক্তি, সম্বন্ধাভিধেয় প্রয়োজন। জীব সে কৃষ্ণের দাস, ভক্তি বিনা সর্বনাশ। ভক্তিবৃক্ষে ফলে প্রেম ফল, সেই ফল প্রয়োজন। কৃষ্ণপ্রেম নিত্যধন, ভুক্তি মুক্তি তুচ্ছ সে সকল। কৃষ্ণ চিদানন্দ রবি, মায়া তার ছায়াছবি, জীব তার কিরণানুগণ। তটস্থ ধর্মের বশে, জীব যদি মায়া স্পর্শে, মায়া তারে করয়ে বন্ধন। কৃষ্ণ বহির্মুখ যেই, মায়াস্পর্শী জীব সেই, মায়াস্পর্শে কর্মসঙ্গ পায়। মায়াজালে ভ্রমি মরে, কর্মজ্ঞানে নাহি তরে, কষ্টনাশ মন্ত্রণা করায়। কভু কর্ম আচরায় অষ্টাঙ্গাদি যোগময়, কভু ব্রহ্ম জ্ঞান আলোচন। কভু কভু তর্ক করে, অবশেষে নাহি তরে, নাহি মানে আত্মতত্ত্বধন। ভ্রমিতে ভ্রমিতে যাবে ভক্তজন সঙ্গ হবে, তবে শ্রদ্ধা লভিবে নির্মল। সাধু সঙ্গে কৃষ্ণভোজী, হৃদয়ে অনর্থ ত্যাজি, নিষ্ঠা লাভ করে সুবিমল। ভজিতে ভজিতে তবে সেই নিষ্ঠা রুচি হবে, ক্রমে রুচি হইবে আসক্তি, আসক্তি হইবে ভাব, তাহে হবে প্রেমলাভ, এই ক্রমে হয় শুদ্ধ ভক্তি। শ্রবণ কীর্তনমতি, সেবা কৃষ্ণার চরণতি, দাস্যসক্ষ আত্মনিবেদন। নবধা সাধন এই, ভক্ত সঙ্গে করে যেই, সেই লভে কৃষ্ণ প্রেমধন। তুমি রাজা ভাগ্যবান, নবদ্বীপে তব স্থান, ধামবাসে তব ভাগ্যোদয়। সাধু সঙ্গে শ্রদ্ধা পেয়ে, কৃষ্ণনাম গুণ গেয়ে, প্রেম সূর্যে করা উদয়। ধন্যকলি আগমনে, হেথা কৃষ্ণ লয়গণে, শ্রী গৌরাঙ্গ লীলা প্রকাশিবে। যেই গৌর নাম লবে, তাতে কৃষ্ণ কৃপা হবে, ব্রজে বাস সেই তো করিবে। গৌর নাম না লইয়া, যেই কৃষ্ণ ভজে গিয়া, সেই কৃষ্ণ বহুকালে পায়। গৌর নাম লয় যেই, সদ্য কৃষ্ণ পায় সেই, অপরাধ নাহি রহে তাই। বলিতে বলিতে মুনি, অধৈর্য হয় অমনি, নাচিতে লাগিল গৌর বলি। গৌরহরি বোল ধরি, বিনা বলে গৌরহরি, কবে সে আসিবে ধন্যকলি। এই সব বলিতায় নারদ চলিয়া যায়, প্রেমোদয় হইল রাজার। গৌরাঙ্গ বলিয়া নাচে, সাধু হইতে প্রেম যাচে, বিষয় বাসনা ঘুচে তার। নিদ্রাকালে নরবর দেখে গৌর গদাধর, সপার্ষদে তাহার অঙ্গনে, নাচে হরে কৃষ্ণ বলি, করে সবে কোলাকুলি, সুবর্ণ প্রতিমা গৌরসনে। নিদ্রাভাঙ্গী নরপতি কাতর হইল অতি, গৌর লাগি করয়ে ক্রন্দন। দৈববাণী হইল তাই, প্রকট সময়ে রায়, হবে তুমি পার্শ্বদে গণন। বুদ্ধিমন্ত খান নাম, পাইবে হে গুণধাম, সেবিবে গৌরাঙ্গ শ্রীচরণে। দৈববাণী কানে শুনি, স্থির হইল নরমণি, করে তবে গৌরাঙ্গ ভজন। নিত্যানন্দ কথা শেষে, নারদের শক্তাবেশে, শ্রীবাস হইল অচেতন। মহাপ্রেমাবেশে তবে, গৌর নামামৃতা সবে,
ভূমে লোটে শ্রীজীব তখন। আহা কি গৌরাঙ্গ রায়, দেখিও আমি হেথায়, সুবর্ণ পুতলি গৌরমণি, বলিতে বলিতে তবে শ্রীগৌর কীর্তন সবে, নয়নতে দেখো অমনি। আহা সে অমিয় যিনি, গৌরাঙ্গের রূপখানি, নাচিতে লাগিল সেই মানে, তবে নিত্যানন্দ রায়, গৌরাঙ্গের গুণ গায়, অদ্বৈত সহিত সর্বজনে। মৃদঙ্গ মন্দিরা বাজে, সংকীর্তন সুবিরাজে, পূর্বলীলা হইল বিস্তর, কত যে আনন্দ হয়, বর্ণিতে শকতি নয়, বেলা হইল দ্বিতীয় প্রহর। তবে তো চলিল সবে, গৌরগীত কলরবে, দেবপল্লী গ্রামের ভিতর, তথায় বিশ্রাম কইল, দেবের অতিথি হইল, মধ্যাহ্ন ভোজন অতঃপর। দিবসের শেষ জামে, সকলে ভ্রমে গ্রামে, প্রভু নিত্যানন্দ তবে কয়, দেবপল্লী এই হয় শ্রীনৃসিংহ দেবালয়, সত্যযুগ হইতে পরিচয়। প্রহ্লাদেরে দয়া করি, হিরণ্যে বদিয়া হরি, এই স্থানে করিল বিশ্রাম। ব্রহ্মা আদি দেবগণ নিজ নিজ নিকেতন, করি এক বসাইল গ্রাম। মন্দাকিনী তট ধরি, টিলায় বসতি করি, নৃসিংহ সেবায় হইল রত। শ্রী নৃসিংহ ক্ষেত্র নাম, নবদ্বীপে এই ধাম, পরম পাবন শাস্ত্রমত। সূর্যটিলা ব্রহ্মটিলা নৃসিংহ পূরবে ছিলা, এবে স্থান হইল বিপর্যয়। গণেশের টিলা হের, ইন্দ্রটিলা তারপর, এই রূপ বহু টিলাময়। বিশ্বকর্মা মহাশয় নির্মিল প্রস্তরময়, কত শত দেবের বসতি, কালে সব লোপ হইল, মন্দাকিনী শুকাইল, টিলামাত্র আছয় সম্প্রতি। শিলাখণ্ড অগণন করইবে দর্শন, সেই সব মন্দিরের শেষ, পুনঃ কিছু দিন পরে, এ ভক্ত নরবরে, পাবে নৃসিংহের কৃপালেশ। বৃহৎ মন্দির করি, বসাইবে নরহরি, পুনঃসেবা করিবে প্রকাশ। নবদ্বীপ পরিক্রমা, তার এই এক সীমা, 16 ক্রোশ মধ্যে এই বাস। নিতাই জাহ্নবাপদ, যে জনার সম্পদ, সেই ভক্তি বিনোদ কাঙ্গাল। নবদ্বীপ সুমহিমা, নাহি তার কভু সীমা, তাহা গায়ে ছাড়ি মায়া জাল। তাই এই পর্যন্ত থাক, আগামীকাল 8ম অধ্যায় পড়ব। আপনারা সেখান থেকে শ্রী নবদ্বীপ ধামের ধুলি, আপনাদের চরণ ধুলি, আপনাদের কৃপা আমার প্রতি বর্ষণ করুন, এই প্রার্থনা করি। ধন্যবাদ, প্রণাম, জয় প্রভুপাদ।